বন্ধুদের আড্ডায় টেবিলের উপর জগ রাখা মাত্রই সেগুলো ভেঙে যেতে থাকে। কোনোটি ফেটে যায়, আবার কোনোটি নিচ দিয়ে পানি পড়ে যায়। এই অদ্ভুত কাণ্ড দেখে বাড়ির মালিক রেগে তাদের তাড়া করেন। একজন যুবক গাড়ির বনেট খোলার চেষ্টা করলে নিচ থেকে এক বন্ধু মাথা বের করে দেয়। ঠিক সেই মুহূর্তে অন্য এক বন্ধু এসে তাকে পেছন থেকে লাথি মেরে পালিয়ে যায়, যা একটি মজার পরিস্থিতি সৃষ্টি করে। তিন বন্ধু মিলে নুডলস খাওয়ার সময় হঠাৎ টেবিলের ওপরের অংশটি ধসে পড়ে। খাবার নষ্ট হওয়ায় তারা একে অপরকে দোষ দিতে থাকে এবং শেষ পর্যন্ত মারামারি শুরু হয়। পুরনো ও স্পেশাল ডিম দাবি করে এক বন্ধু বাটি নিয়ে আসে, কিন্তু তা হাত থেকে পড়ে সব ভেঙে যায়। বন্ধুদের হাত থেকে বাঁচতে সে দৌড়ে ঘরে পালিয়ে যায়। কাঠ কাটতে গিয়ে বারবার লক্ষ্যভ্রষ্ট হওয়ার পর কুড়ালের হাতলটি খুলে যায়। অবস্থা বেগতিক দেখে ভয়ে বাকি বন্ধুরা সেখান থেকে দৌড়ে পালায়। প্লাস্টিকের প্যাকেট ফেটে আটা বা পাউডার সবার মুখে ছড়িয়ে পড়ে। পুরো জায়গা ধোঁয়ায় ঢেকে যায় এবং সবাই সাদা ভূত হয়ে একে অপরের। আল্লাহর এই ছবিটিতে ভালোবাসলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।